আর এবারে তাড়াতাড়ি করে রান্না শুরু করে দেওয়ার পালা, কারণ রাত্রিবেলা একটা গ্র্যান্ড মেনু হবে, তো তাড়াতাড়ি তো সম্ভব নয়। সূর্য উঠে যাওয়ার আগে যতটা হয়ে যায় ততটাই ভালো। তাই আমি এখানে একটু বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এই বাসমতি রাইসটা হচ্ছে ফরচুনের, আর তার সাথে দেওয়ার জন্য মিক্সড ফ্রাইড রাইসে দেওয়ার জন্য পনির, এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে বিনস, একটু গাজর, ক্যাপসিকাম আর চিকেন, যেটা চিলি চিকেনের জন্য ম্যারিনেট করেছিলাম, ওখান থেকেই 200 গ্রাম আমি তুলে নিয়েছি। এখানে চিংড়ি আছে অ্যাবাউট 75 গ্রাম মতো, আর এখানেও ওরকম 60-70 গ্রাম মতো পনির আছে। আর এটার মধ্যে দেওয়ার জন্য বাকি যা ইনগ্রিডিয়েন্ট লাগবে সেগুলো আর ডিটেলে বললাম না, কারণ মিক্সড ফ্রাইড রাইস মোটামুটি সবাই করে, সবাই পারে, এটা নতুন কিছু না। আর একটু দেব এই যে বাদাম, কিশমিশ, একটু শাহি গরম মশলা, কাজু বাদাম, আর হ্যাঁ এই চালটা ইউজ করেছি ফ্রাইড রাইসের জন্য। আমি ইউজুয়ালি এই চালটা দিয়েই ফ্রাইড রাইস করি, আর যদি বিরিয়ানি হয় সেক্ষেত্রে নাফিস ইউজ করি। তো আর চিনি, নুন যা যা লাগে। আর মাপটা এত অ্যাকিউরেট কেন বলতে পারলাম, কারণ আমার বাড়িতে একটা এই যে কিচেন ওয়িং স্কেল আছে, এটার ওপর অনেক ধকল যায়, সৌর্যের খাবারও পরিমাপ করি আর এই ধরনের জিনিসও। তো আমরা যেহেতু 3 জন খাবো, সৌর্য খাবে না, তাই 300 গ্রাম আমি বাসমতি রাইস নিয়েছি। আর বাকিগুলোর মাপ তো সব বলেই দিলাম। এবার খুব তাড়াতাড়ি করে এনে আপনাদের দেখাই। এখানে একদিকে ফ্রাইড রাইসের চাল সেদ্ধ হচ্ছে, এটাকে 90% বয়েল করে নামিয়ে নেব। আর এই জলটার মধ্যে আমি নুন আর ভিনিগার দিয়ে দিয়েছি, যাতে চালটা একদম ঝরঝরে হয়। আপনারা ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর পাশেই এখানে আমি সমস্ত সবজি, পনির, বাদাম, কাজু, চিকেন, সব কিছু, চিংড়ি মাছ সব কিছু ফ্রাই করে নিচ্ছি। ডিমটা আপনাদের আগে দেখানো হয়নি, ডিমটা আমি পরে এগুলো তুলে নিয়ে এখানে স্ক্রাম্বল করে নেব। তারপরে আসছি, একটু হয়ে যাক তারপর। তো আমার সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, কিন্তু এটাকে আমি, আমার যেহেতু পাত্র ছোট, 2 ভাগে ভাগ করে নিয়েছি, তেলটাও 2 ভাগে ভাগ করে নিয়েছি, আর রাইসটাও আমার রেডি হয়ে গেছে। রাইসটাকে আমি কি করব, এই 2 পাত্রের মধ্যে ইকুয়াল কোয়ান্টিটিতে ভাগ করে দেব। আর তারপরে আমি তাতে মিশাবো হচ্ছে 1 চামচ কি 2 চামচ ভিনিগার, সয়া সস মানে ডার্ক সয়া সস যেটা, আর গোলমরিচের গুঁড়ো। নুন মিষ্টি যদি ব্যালেন্স করতে হয় সেটা করবো। ব্যাস রেডি। এই যে ঝটপট আমার মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তো এইবারে হাত দেবো পনিরে। পনিরে অ্যাজ কিছু করার নেই, সিম্পল জিনিস পনির করা। একটু কাজু বাটা, পোস্ত বাটা আর 4 মগজ বাটা এইসব দিয়ে করব, আর একটু কসুরি মেথি দেবো, বাস। ওতেই পনির আমার ছেলে খুব ভালো খায়। পনিরে বেশি কিছু গড়বড় করতে গেলে ধরে ফেলবে, তো পনিরটা এরকম মিষ্টি মিষ্টি আর হালকাই রাখবো। একদম ফ্রেশ 500 গ্রাম মতো পনির এনেছিল, তার থেকে আমি খানিকটা নিয়েছি হচ্ছে আমার মিক্সড ফ্রাইড রাইসের জন্য, আর বাকিটা দিয়ে আমি পনিরের তরকারিটা করে নেব। এটা অ্যাকচুয়ালি ও গার্লিক বাটার নানের সঙ্গে খাবে, তো দেখি কেমন লাগে ওর। আর পনির করার জন্য এভারেস্টের এই কসুরি মেথিটা আমি ইউজুয়ালি ইউজ করি। তো দেখা যাক, তাড়াতাড়ি শুরু করে দিই। সূর্য যতক্ষণ ঘুমোবে
আমার ততক্ষণ একদম নিশ্চিন্ত কুকিং টাইম। পনিরের তরকারির জন্য এখানে প্রায় 450 কি 400 গ্রাম পনির আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি। আজকে ফ্রাইড রাইসও রিফাইন অয়েলে হয়েছে, মানে সয়াবিন অয়েল, যেটাকে আমরা সাদা তেল বলি, আর এটাও হবে সাদা তেল বা রিফাইন অয়েলে। নর্মালি গুঁড়ো মশলার থেকে যেহেতু বাটা মশলা প্রেফার করি, আমি এখানে শিলপাটায় নিয়ে নিয়েছি একটু চারমগজ, একটু পোস্ত আর একটু বাদাম। বাদামগুলো কালকে রাতে যদি জলে ভিজিয়ে রাখতাম তাহলে খোসাটা ছাড়িয়ে ইউজ করতে পারতাম। আরও একটু পোস্ত লাগবে, নিয়ে নিলাম। তো এই পুরোটা বেটে এই পুরো যে পেস্টটা হবে এটা যাবে পনিরের তরকারিতে। আর পনিরের তরকারিটায় জল অ্যাড হবে না, শুধুমাত্র দুধ দিয়ে এই পনিরের তরকারিটা হবে। আর রান্নার শেষে একদম রান্না মিটে গেলে কিশমিশ অ্যাড করতে হবে, কারণ আমি মুখে দিয়ে দেখলাম কিশমিশটা যেটা এনেছে দীপ সেটা প্রচণ্ড টক, তাই রান্না চলাকালীন অ্যাড করলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন তাড়াতাড়ি বাটাগুলো করে নিয়ে রান্নাটা চাপিয়ে দিই। পনিরের মধ্যে দুধ, আমার করা পেস্ট, লঙ্কা, নুন, চিনি, কাসুরি মেথি সব দিয়ে দিয়েছি, আর 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। স্টেপ বাই স্টেপ দেখালাম না, কারণ এটা তো রেসিপি ব্লগ নয়। কিভাবে আমরা পয়লা বৈশাখ সেলিব্রেট করছি এটা সেটারই ব্লগ। আর সেই কারণেই পনির আমার এত পছন্দ, এই জন্যই খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এটা নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে থার্ড মেনুতে হাত দিই। আর এই হচ্ছে আমার পনিরের সবজি। পনিরের এই সবজিটা খুব মিষ্টি মিষ্টি হয়, মানে খুব যদি মিষ্টি না দেন, আমি খুব একটা মিষ্টি দিইনি, কিন্তু একটু ঝালও দরকার হয়, তাই একটু মিডিয়াম ঝাল মিষ্টি এরকম হয়েছে, কারণ ঝাল হওয়ার মতো কিছু এতে দেওয়া হয় না। তো এইটা হয়ে গেছে আমার। আর লঙ্কাগুলো জাস্ট ফর ডেকোরেশন, ভেতরে লঙ্কা দেওয়া আছে কিন্তু খুব একটা ঝাল হয়নি। এটা সৌর্য অ্যাজ সাচ খেতে পারবে মনে হচ্ছে। তো এই হচ্ছে পনিরের তরকারি। তো দুটো মেনু কমপ্লিট হলো, এখনও বাকি রয়েছে হচ্ছে চিলি চিকেন আর বাটার গার্লিক নান। ফুড কালার দেওয়াতে নাগেটসগুলোয় কী সুন্দর রঙ এসেছে দেখুন। তবে একটা কথা জানিয়ে রাখি, এই ফুড কালারসগুলো খাওয়া কিন্তু এক্সট্রিমলি হার্মফুল। তা সত্ত্বেও কেন দিচ্ছি, কারণ একটা দিন বছরে খেলে কোনো ক্ষতি নেই। আপনি যদি এভরিডে রেস্টুরেন্ট থেকে এনে খাবার খান, তাহলে প্রত্যেক দিনকার রেস্টুরেন্টের খাবারেই কিন্তু আপনি এরকম ফুড কালার্স পাবেন। সেক্ষেত্রে আপনার লিভার কিডনি দুটোই যাবে। তাই একদিন একটু দৃষ্টিনন্দন খাওয়ার জন্য এগুলো কোনো পাপ হয় না। এই নাগেটসগুলো ভেজে আমি পাশের এই প্যানটাতে তুলে রাখবো, আর তারপরে এখানে এর কারিটা তৈরি করবো। নাগেটসগুলো ভেজে নিয়েছি, নাগেটস ভাজা রেডি, মানে চিলি চিকেন প্রায় ডান। এবার শুধু কারিটা করব। এই যে কড়াইতে একটু রসুন কুচি, আদা কুচি দিয়ে ক্যাপসিকাম আর কিছু গোটা 4 ফালা করে কাটা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো জাস্ট কাটছি, এর মধ্যে ডিপ এসেছিল, সব খাবার একটু করে টেস্ট করে গেল আর বলল অপূর্ব হয়েছে। দেখা যাক শোন কি বলে। এই যে এর মধ্যে আমি অলরেডি ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, আর একটু ভাজা ভাজা হলেই যাই গ্রেভিটা আছে ওটা করার জন্য বাকি মশলাপাতি দিয়ে দেবো। মশলা খুব একটা লাগে না, কারণ কেন বলুন তো, কারণ নাগেটসগুলো আমি প্রায় একদিন আগে থেকেই ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর বেশি কথা বাড়াবো না, এবার তাড়াতাড়ি করতেই হবে, 4:15 বাজে। যদিও 2টো পদ হয়ে গেছে, কিন্তু 5টার মধ্যে অবশ্যই সূর্য উঠে পড়বে। কালার দেওয়ার জন্য এই চিলি চিকেনের কালারটা কি সুন্দর এসেছে দেখুন। যদিও কালার রেকমেন্ড করি না, কিন্তু লোভ লেগে গেল যাই বলুন। দীপ এক্ষুনি এসে ওপর থেকে 2-1 পিস তুলে নিয়ে চলে গেল, আর সূর্যও উঠে পড়েছে। তো চলুন রান্নায় এখনকার মতো এখানেই ইতি। এখানে যা যা হয়েছে আপনাদের দেখিয়ে দিই একবার। কি কি হয়েছে? চিলি চিকেন হয়েছে, হয়েছে মিক্সড ফ্রাইড রাইস, আর হয়েছে
পনিরের সবজি, শুধু পনির, কোনো সবজি নেই এর মধ্যে, অনলি পনির। কী সব নাম দেন, সেই রকমই একটা কিছু নাম দিয়ে দেবেন। আমি এইভাবেই পনিরটা করি, তাহলে রুটি লুচির সঙ্গে না অসম্ভব ভালো যায়। আর বাকি রইল গার্লিক বাটার নান, সেটা ওর বাবা না আসলে হবে বলে মনে হচ্ছে না। একটু দেখি জিজ্ঞাসা করে কখন আসবে। আসছি। নিচে যাবে সূর্য বাবার কাছে? কই আমি কে, আমি কে? চলো নিচি। আর 1 মিনিটও দাঁড়াবে না, এইবার বাবা বাবা করতে করতে নিচে চলে যাবে। দাঁড়া দাঁড়া, আমি যাব। আজকে আকাশটা একেবারে ঘন নীল, তাই না? এসছো? হ্যাঁ। গার্লিক ব্রেডের জন্য এখানে কিছু ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর একটুখানি রসুন গ্রেট করে নিয়েছি। এবার ইস্টটাকে ভিজিয়ে নেব। এসব আমি কোনোদিনই পারতাম না জানেন, কিন্তু বাচ্চা কাচ্চাদের জন্য মায়েদের যে কত কিছু শিখে নিতে হয় তা সবাই জানে। চলুন ইস্টটাকে ভিজিয়ে নিই। এই যে ইস্ট পাউডারটা গুলে নিয়েছি, এটাকে খানিকক্ষণ রেখে দেবো, তাহলে ইস্টটা ফুলে যাবে। হালকা একটু উষ্ণ গরম জলে একটু পেশাই করা চিনি দিয়ে ইস্ট পাউডার গুলে নেবেন, তাহলে ইস্টটা কিন্তু 3 ডবল হয়ে যাবে। যদি জল বেশি গরম হয় তাহলে কিন্তু হবে না, সেই জন্য হালকা গরম জল। জিনিয়া এবছর যেহেতু আমরা বাইরে কোথাও যাইনি, এবছর কোনো পুজোতেও অংশগ্রহণ করতে পারিনি, জিনিয়া এবছর খেটে খুঁটে অনেক রান্না করেছে, সেই রান্নাগুলো এখন খাবো। তো
তোমরা তো দেখলেই কি কি রান্না করেছে, জিনিয়া আগেই বলেছে কি কি রান্না করেছে। তো রান্নাগুলো দেখতে তো খুব ভালোই হয়েছে। এখন খাই, খেয়ে পরের ভিডিওতে তোমাদের জানাবো বা পরে জানাবো তোমাদের যে রান্না কেমন হয়েছে। আশা করি নিশ্চয়ই ভালো হয়েছে, কারণ জিনিয়া খুব ভালো রান্না করে, কেন তো দারুণ রান্না করে। তো ততক্ষণের জন্য টাটা। শুভ নববর্ষ সবাইকে। আজকে দেখতেই পাচ্ছ সবাই, মা খুব ভালো রান্না করেছে। তো বিকেলবেলা আমি একটু টেস্ট করে দেখেছিলাম, এখন ভালো করে খাবো। এই রান্নাগুলো যা যা দিয়ে মানে করেছে সব কিছুরই বাজার আমি করেছিলাম। তো এখন খেয়ে দেখি, চলো ঠিক আছে, টাটা। ওয়েলকাম টু এ নিউ ব্লগ। এটা কি হলো? শুভ নববর্ষ। এবছরে আমাদের শুভ নববর্ষে বিশেষ কিছু হলো না, কারণ আমরা কালো সঙ্গের মধ্যে দিয়ে চলেছি। না বললো কেন?